আসসালামু আলাইকুম, পাপড়িস কিচেনে সকলকে স্বাগতম। নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে এলাম আপনাদের কাছে। আজ আমি দুর্দান্ত স্বাদের চিকেন রেজালা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। চিকেন রেজালা করার জন্য আমি চিকেনগুলোকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি চিকেনগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। লবণ দিলাম 1 চা চামচ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। মরিচ গুঁড়ো দিলাম 1.5 চা চামচ। জিরার গুঁড়ো দিলাম 1 চা চামচ। আদা বাটা দিলাম 1.5 চা চামচ। রসুন বাটা 1 চা চামচ। আধা কাপ দিলাম টক দই। দারুচিনি 2 টুকরো, এলাচ 4টা, লবঙ্গ 4টা আর দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই কাজটা আপনারা চাইলে চামচের সাহায্য করতে পারেন। এবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার চুলাটা অন করে দিলাম আর দিয়ে দিলাম 3টা তেজপাতা। এবার ভালোভাবে চিকেনগুলোকে আমি নেড়ে চেড়ে দিলাম। চিকেনগুলোতে একটা বলক এলে আমি এবার ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও আমি চিকেনগুলোকে নেড়ে চেড়ে দিব। আর এভাবে ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ পর পর চিকেনগুলোকে নেড়ে নেড়ে আমাকে চিকেনগুলো রান্না করে নিতে হবে। এবার আমি এখানে 5 থেকে 6টা আলু বোখারা দিয়ে আবারও ঢেকে দিলাম। আবারও ঢাকনাটা তুলে আমি চিকেনগুলোকে নেড়ে চেড়ে দিব। চিকেন রেজালা রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। আরও 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব, তারপর চুলা থেকে আমি নামিয়ে নিব। চিকেনটা আমার রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল মজাদার চিকেন রেজালা। এই চিকেন রেজালা ভাত, রুটি, পরোটার সাথে কিংবা সাদা ভাত, খিচুড়ির সাথেও খেতে দারুণ লাগে। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ।